মনমোহন হে পরমাত্মা পরম পুরুষ বিশ্ব চিন্তামণি
শ্রীমন শ্রী সত্য় নারায়ণকর অভয় পদার বিন্দরে শতকোটি ভূমিষ্ঠ প্রণাম। জগজননী আদিশক্তি ভগবতী মা শারদা মা রামচণ্ডী বাবা বালুঙ্কেশ্বরঙ্কর অখণ্ড পদার বিন্দরে শতকোটি ভূমিষ্ঠ প্রণাম। সর্বাদৌ সর্বস্বাঙ্গরে গ্রামর গ্রাম দেবতা দেবীঙ্কর চরণার পবিত্র পাদ পদ্মরে শতকোটি ভূমিষ্ঠ প্রণাম। সর্বসাঙ্গরে মোর সম্মাননীয় জ্ঞানী বিজ্ঞানী সাহিত্য অনুরাগী সাহিত্য কদম্ব গুরুজন পণ্ডিত মণ্ডলী স্থির স্থবির স্থিতপ্রজ্ঞ সজ্জন সাধুসন্থ বিদ্বান সন্থ সমাজ বরিষ্ঠ গুরুকল্প শ্রোতুবর্গ পাল্লাপ্রেমী দর্শক মহোদয় সমস্ত দূর দূরান্তরু ছুটি আসিথিবা সমস্ত পাল্লাপ্রেমী সংস্কৃতি পূজক গরিয়স্থী সমস্ত শ্রোতু মান্যগণ্য সমস্ত বরেণ্য সজ্জন সাধুসন্থ কর্মকর্তা সংযোজক আয়োজক কমিটি মহাশয়মান তথা মোর সমস্ত মহিয়সী মাতৃকল্প ভগিনীকল্প মা মানে আর্যাবর্ত সংস্কৃতি সম্পন্ন বিদ্য পবিত্র ক্ষেত্র মধ্যে অলঙ্কৃত শোভা বিস্তার করুথিবা এ পবিত্র প্রাঙ্গণ মধ্যে সমস্ত ভবিষ্যৎ পুয় ঝিও মানকর কমনীয় কর পাপুলিরে স্নেহর অর্ঘ্যকু বাড়ি সারিলা পরে পরে আরম্ভ করিবাকু যিবা পবিত্র আনুষ্ঠানিক আনুকূল্যরে আয়োজিত আজিকি ছদিন ধারণ করি পাল্লাপু অনুষ্ঠিত হয়ে সারিছে আম্ভমানকর দ্বিতীয় রজনী প্রথম স্তবক প্রথম সোপান প্রথম থাক তবে পবিত্র দরবার এক বরিষ্ঠ অনুষ্ঠান বরিষ্ঠ অনুষ্ঠান পবিত্র দরবার পবিত্র মঞ্চরে দ্বিতীয় দিনর প্রথম স্তবক প্রথম থাকরে রুণ্ডীভূত সমস্ত পবিত্র পণ্ডিত মানুষ স্বাগত শুভেচ্ছা অভিনন্দন জনাই সমস্তঙ্কর কল্যাণ করিবা কু যাই ভগবান সেই বিভুঙ্কর পবিত্র পদার বিন্দরে শতধায়ক পবিত্র কলিকে উপস্থাপন করি মঙ্গলাচরণ মাধ্যমরে আপন মানকর কল্যাণ করিবা কু যাই গোটিয়ে পদ কলিকা ভগবানক পাদপদ্মরে বাড়ি তার অখণ্ড আশীর্বাদ কু আপনক মস্তকরে প্রদান করিবা। হরি অনন্ত হরি কথা বি অনন্ত আজ্ঞা অনন্তর মহিমা অনিবর্জনীয় অবর্ণনীয় সরিবনি কি আমি সারি পারিবা নাহি সুযোগ পাই যে দ্বিপদ কথা তা বাবদরে আপন মানুক কহিবা এ পিলমান ওড়িয়া ভাগবত কহিলে যাবত গোবিন্দ চরণ এ জীব নপসে শরণ তাবত মহি আত্মা সুখী নিরতে তাপত্রয়ে দুঃখী ব্রহ্মর সান্নিধ্য জীব পাইবা একান্ত কাম্য লক্ষ্য মৌলিকতা সার্থক সেতিকি বেলে হয়ে যেতবে ভগবান সহিত আমার গোটে সুন্দর সম্পর্ক আসে যা বি হো চালু সেই আধ্যাত্মিক জগতকু যা কই ঘন্টা ভগবান পবিত্র দরবার মধ্যে আধ্যাত্মিক চেতনার ভারতবর্ষের জন্মিত মহাপুরুষ মানকর কলিকারু নিঃসৃত বাণী কু কর্ণ মধ্যে শ্রুতি ভাবরে তাকে শুনি মন মধ্যে পরিষ্কার করি ভগবান প্রেমক মন মধ্যে স্থান দেবা। কবি হলে অনন্ত ভট্ট বহির না হেলা চম্পু মহাভারত মহাভারত কবি লেখিলে কবি হলে অনন্ত ভট্ট হ্যাঁ বহি না হেলা পঞ্চু মহাভারত চম্পু মহাভারত লেখিলে বিয়য়ত গ্রাঢ়ারুড় শিখি চোল শির শ্রী কুধ্রেট দধত চত করে বলে কোরাট দেব গোণাট পরিবৃত সন্ত সে বৈরাট যা শনি ধরি চক্র কবি লেখিলে বিয়য়ত গ্রাঢ়ারুড় শিখি জোল শির শ্রী কুধ্রেট দধত যত করে কহিলে আকাশ অয়ত কহিলে উড়িবা হে পণ্ডিত আকাশরে যেউ মানে উড়ন্তি সেমানক নাম হেলা পক্ষী বিয়য়ত গ্রাঢ়ারুড় আরুড় কহিলে পক্ষীঙ্ক ভিতরে যিয়ে সর্বশ্রেষ্ঠ অটন্তি সে হলে পক্ষীরাজ গরুড় নাই তা না রে বহি হইনি
ময়ূর চন্দ্রিকা শিরসি কহিলে মস্তকরে, যাহার মস্তকরে ময়ূর চন্দ্রিকা শোভা বিবর্ধন প্রকাশমান করে, ইদম্ভূত যোগেশ্বর নারায়ণ কৃষ্ণ বিয়ত গাধারুড় শিখি জল শিরসি কুদ্রেট দধত যত করে, উদ্ধর যুক্ত ইতি সমানে কুদ্রেট, উদ্ধর কহিলে গিরিরাজ গোবর্ধন পর্বত, দধত কহিলে যিয়ে ধরিথিলে শ্রীহস্তরে, যাহাঙ্কর শ্রীকরে গিরিরাজ গোবর্ধন পর্বত দীর্ঘ সাত দিন ধারণ করে, দেবরাজ ইন্দ্রঙ্কর অহংকারকু নাশ করে গোপর ঐশ্বর্যকু রক্ষা কলে, ইদম্ভূত ভগবান শ্রীকৃষ্ণ গিরি গোবর্ধন পর্বতকু বাঙ্গুটিরে এইটা দেখি দেলে কবি ভবিষ্যৎ দ্রষ্টা অচ্যুতানন্দ। টেকিলে সে গোবর্ধন ইয়ে রক্ষা গলে গোবি গোপাল প্রাণ, ইন্দ্র পশিলা যাই পর্বত ভাঙ্গিলা দেবরাজ ইন্দ্রঙ্কর গারিমা, সেইথিপাই পণ্ডিতে যোগীন্দ্র হউ নরেন্দ্র হউ মুনীন্দ্র হউ ছেড় বড় বলিষ্ঠ ব্যক্তি টাণুয়া জগতরে বলিষ্ঠ সন্তান হেউ, সে দেবতা হউ ঋষি হউ মানব হউ যে কোনসি ব্যক্তি হউ, অহংকার যদি করিবু তাহলে পতন হব, শাস্ত্র শিক্ষা দেলে রে মানুষ, তু গরীয় সিংহ উন্নত উচ্চ শিক্ষিত হুয়ো যেতে উচ্চকু যাউছু যা, কিন্তু সাবধান গরীয় সিংহ কিন্তু গর্বিত হুয়নি, সেইথিপাই দেবরাজ ইন্দ্রঙ্কর অহংকারকু নাশ করি পণ্ডিতে গোবিন্দ পদ যিয়ে পাইথিলে, কোরাট দেবগুণাট পরিবৃত সন্তোষে পয়রাট যা শনি ধৈ, ক কহিলে স্বর্গ, রাট কহিলে রাজা, কোরাট দেবগুণাট দেবতা সমূহ, পয়রাট পয় কহিলে জল, জলর রাজা হেলে বরুণ, বরুণকর কন্যা হেলে লক্ষ্মী, লক্ষ্মী সরস্বতী পাদকু সেবা করন্তি যাহার, দেবতা মানে যাহাকু বন্দনা করন্তে, কোরাট দেবগুণাট পরিবৃত সন্তোষে পয়রাট যা শনি ধৈ, প্রবন্ধ পূর্ণচন্দ্র যদুমণি সাহিত্য গোটিয়ে ছান্দ, যাহার পাদকু বন্দনা করে তুই দেবতা মানে মানে দেখি বল ঘরি অঘ্রি কি কৃতি
অঘারি অঘ্রিকে অম্বুজ করি অঘ যুক্ত ঐরিষ মানে অঘারি অঘ কহিলে পাপ ঐরি কহিলে শত্রু পাপর যে শত্রু সিলে নারায়ণ অঘ্রি কহিলে পাদ অম্বুজ কহিলে পদ্ম ভগবান কর পাদ কু পণ্ডিতে পদ্ম বলি ভাবনা করি মহাপণ্ডিত মানে প্রার্থনা কলে ছবি বর্ণিবার কবি চাতুরী ভগবান কর ভাব কু যে যেমিতি আজ্ঞা পাইছি সেমিতি লেখিছি কাহিকি কাহিকি ছবি বর্ণিবার কবি চাতুরী বিরঞ্চি দর্পকারী সর্পহীন ভগবান ব্রহ্মাঙ্কর দর্প কু গারিমা কু চূর্ণ করি আজ্ঞা ভগবান শিবঙ্কর যিয়ে পণ্ডিত মণ্ডলী করল কু নাশ করিলে কবি লেখিলে পরম ব্রহ্ম বিরঞ্চি দর্পকারী সর্পহীন চতুর পঞ্চ সহস্র চারি মুখরে আঠটি নেত্র ভগবান ব্রহ্মাঙ্কর পাঁচটি মস্তকরে পনের নয়ন ভগবান শিবঙ্কর অষ্ট পনের বিংশ সহস্র নেত্রকু বুঝন্তি যাহাকু ধাই হাজারে মস্তক হচ্ছে বাসুকীকর ইয়ে আঠ নেত্র ব্রহ্মাঙ্কর পনের নেত্র শিবঙ্কর হাজার মস্তক বাস্তুকীকর ইয়ে মুদ্রিত করে পড়িতে যাহার পাদকু ধ্যান করতে তাহলে সেই বরণ্য প্রতিভা হলে যোগেশ্বর পরম ব্রহ্ম নারায়ণ ভগবান বিষ্ণু পরাট দেব গুণাট পরিবৃত সন্ত সে পয়রাট যা শনি ধই হে হে রহ সেটি ঠিয়া হয়েকি আমার কোন কহ দীপ দেবু তলুকু যা দরকার নাই সময় নাহি আমার কোন কহুজ বসন্ত বাবু ভগবান মহিমা গারিবা অনিবর্তনীয় অবর্ণনীয় মঙ্গলাচরণ মাধ্যমে দ্বিপদ কথা কু বুঝাইকি বিষয় কু চালি যিবা মা মানে যেতলে পুয়টা তার বিজা হয় মানে বিরক্তি হয় হ্যাঁ মা মানে বিরক্তি হয় কি বুঝাইবে হ্যাঁ যদি পুয়টা ন বুঝিও কো কহন্তি কোন কহিবে আরে মতে যেতে মাঠু জু মাঠে মু সেই দর পোড়া কাট আচ্ছা কোন বুঝিল তোমার সে চান্দপুর সে চিলিকা লাইনে যাইতা কি পাল্লা করলে চলিব হে হে এপট কু তো আপন বহুত স্টেজ আসিলেনি হ্যাঁ ভগবান নাম কু গাইলা পরে পাপ নাশ হয়ে যায় প্রভু যে কোনসি লোক হ্যাঁ জানিকি পাপ করু হ্যাঁ বা অজ্ঞানান্তরে পাপ করু আচ্ছা প্রভু তাকু দণ্ড দেবে হান মানতা হে পাপ কু তো কাহু ক্ষমা নাই যে পাপ করিব দণ্ডিত হব কোন বুঝিল তোরে আপন কোন কহিলে কোন কহিলে অঙ্ঘ্রি কহিলে পাদ হ্যাঁ অম্বুজ কহিলে পদ্ম হ্যাঁ কোন বুঝিল যার অর্থ প্রভুর পাদটা পদ্ম হ্যাঁ তম মান্ডি ঘর হে সেটা মাইবি ভগবান কো পাদ পদ্ম দেখুন প্রমাণ দেলে ভগবান ব্যাস পাদ তো দেখিবাকু লম্বা হ্যাঁ পদ্ম তো দেখিবাকু গোল সুন্দর পৃথুল গোল দাতি যে স্যামসাম কিয়া হুয়া কাহি কি হেলা ইয়ে সিনা ওড়িয়া কবি প্রাচীন সাহিত্য দর্শন দেলে পুরাতন কবি ভগবান ব্যাস কৃষ্ণ দই পায়ন সিয়ে প্রমাণ দেলে বলা কর দয় নেত্র দয় পাদ দয় তো থেইবচ নাভিনে কো মাস্যো কেচ কোমলাস্তু প্রকৃতি তা লাগাত্র সরোবর মধ্যে সৌন্দর্য কদ্রমাত ত্রাহ ঐশ্বর্য জল শোভতে ব্রজ বৃন্দাবনেশ্বর ভগবান হচ্ছে গোটে স্বতন্ত্র আজ্ঞা তার রূপ স্বভাব অনিবর্চনীয় আমি খালি এতিকি জানিবা তা পাদ হচ্ছে পদ্ম তার পণ্ডিত অঙ্গ প্রত্যঙ্গ সবু হচ্ছে পদ্ম যদুমণি কহিলে সিনা পাদ আজ্ঞা পদ্ম কিন্তু ব্যাস লিখিলে তার যৌ অঙ্গ কু স্পর্শ করিব সবু হচ্ছে পদ্ম হে মোর পণ্ডিতে তাহলে যদি কর দয় নেত্র দয় পাদ দয় তো থেই বজ ভগবান কর পাদ নেত্র মুখ নাভি সব পদ্ম তাহলে পণ্ডিতে ছবি বর্ণিবার কবি চাতুরে বিরঞ্চি দর্পকারী সর্পহীন চতুর পঞ্চ সহস্র বদন যাহার পাদ পদ্ম কু আজ্ঞা বিশ্ব ব্রহ্মাণ্ডরে সমস্তে ধ্যান করন্তি কবি হেলে অচ্যুতানন্দ আজ্ঞা কইলে বিলে মানে বিশেষ ঘোষণা হ্যাঁ
মহামহিমার পাদকু সমস্ত লোভ ভবিষ্যৎ দ্রষ্টা অচ্যুত কহিলে জয় জয় লক্ষ্মীকান্ত হে জয় শ্রী জগন্নাথ ব্রহ্মাণ্ড ধ্যান করে চরণ সরস্বতী যার ছামুরে কেউ মন্ত্র পড়ি ভোনাথ তোতে করি বিস্তুতি ভমণি যাহার কেউ হার দেই তোষিবি যাহার ভণ্ডার রক্ষ পার ইয়ে প্রভু তুমি ভৃতীয় ঘরে ভিক্ষা মাগিল উত্তান পাদ রাজাঙ্কর ধ্রুব কুমার জাড় যে পাদ ধ্যাই বসিলা শিশু সার চন্দ্রেণ যে পাদকু প্রহ্লাদ হেলে আশ্রয় কলা দেব সভা মধ্যে সে ইন্দ্র পদে যাই বসিলা পদ্ম ধ্যাইন অগস্তি মহারুষি এ কণ্ঠ মাত্র কেশপদ সিন্ধু থিলে নিশোষি যেউ পাদ পদ কৈবর্ত হেলে তোই তোষিলা সে পাদ ধ্যাইবি ভীষণ লঙ্কে রূপতি হেলা কাদর মহিমা গোবিন্দ কিশ ভণিবি ধরা সেই পাদ ধ্যাই ভণিলে অর্জুন রে পাদকু সমস্তক লোভ অছি আজ্ঞা সে পাদ পদ্মরে গতি অছি মুক্তি অছি কৃতার্থ অছি মনিষর সার্থকতা অছি জীবর গতি অছি সেই পাদকু রাতি পাইলে ধ্যান করন্তু সেই পাদকু মন দিয়ন্তু সেই পাদ পদ্মরে চিত্ত সমর্পণ করে দিয়ন্তু অচ্যুত কহিলে সেই পাদ পদ্মরে মনিষর সার্থকতা লুচিকি অছি যেমিতি গোড়াট দেব গোড়াট পরিবৃত সন্ত সে পয়র আট যা শনি ধরি জগতরে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মহাশ্রেষ্ঠ গরিষ্ঠ ব্যক্তি মানে যে পাদ পদ্মকু ধ্যান করন্তে